लड़का घूम रहा है, ये एक ब्रांड घूम रहा है। রিপনরা অনেক আগে চলে এসছে, আমারই আসতে দেরি হলো একটু। এথনিক আজকে অষ্টমী, তাই অষ্টমী স্পেশাল ড্রেস, এবং আমরা আছি এখন উল্লাসে। অভি রিপন এর আগেই চলে এসেছিলো, তোমরা এখানে দেখতে পাচ্ছ লাইন আপ। এদিকে এখানে চা খেলাম, এরপরে আমরা এখান থেকে বেরোচ্ছি, একটু লোকালে ঘুরবো, প্লাস হাইওয়ের দিকেও যাবো। তো চলো দেখা হচ্ছে রাস্তায়। এখানে রিপন রেডি হচ্ছে, অভিও रेडी हो गए। ये अब जान लीजिए कि रिपन एक ब्रांड है, ये जो एक लड़का घूम रहा है, ये एक ब्रांड घूम रहा है। আজকে অনেক দিন পর আবার একসাথে বেরোলাম। মাঝখানে এই বাইকটা প্রায় 1 মাসের জন্য কলকাতায় ছিল, তো কালকে আমি বাড়ি ফিরেছি, বাইকটাও নিয়ে চলে এসেছি। অনেক দিন একসাথে বেরোনো হয়নি। তো চলো, তো দুর্গা পুজোর 4 দিনের মধ্যে সবথেকে স্পেশাল দিন হচ্ছে অষ্টমীর দিন। তো এই স্পেশাল দিনে ভাইদের সাথে বেরিয়েছি, বহুদিন পর একসাথে একটা রাইড হচ্ছে, এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে। সামনে যাচ্ছে অভি, রিপন পেছনে আসছে। পুলিশের গাড়ির ভেতর থেকে কোনো একজন পুলিশ ঘাড় ঘুরিয়ে রিপনের গাড়িটাকে দেখছে আওয়াজ শুনে। বি কেয়ারফুল রিপন, যে কোনো সময় রেড হয়ে যেতে পারে তোমার গাড়ির ওপরে। Got it all on tap, I'm loving your vibe, always have your back. We like all the same tracks, listen all night in the sheets all black. Said I'm falling fast, don't remember life before you, that's fact. I feel good, you look great, I like you, I can't wait. A first time, a first date, you're so fine, I'm so late. You sip wine, I drink straight, don't waste time to my place. I feel my heart erase. ভাই এই এসসি প্রজেক্টটার এক্সস্ট নোট কিছু লাগে ভাই, ইটস এ ট্রু বিস্ট। ক্রুজ কন্ট্রোল নেই, তবু আমি ওইভাবেই চালাচ্ছি। যে দোকানে দাঁড়িয়েছিলাম ওটাই তো। Catch me if I fall. তো আমরা এখন চায়ের দোকানে আর একটু ওয়েট করবো, লিস্টন পিছিয়ে পড়েছে, ও আসুক, ও আসার পর তারপর আমরা লোকালে ঘুরবো। তো চলো আবার এক রাউন্ড চা হয়ে যাক।